नमस्कार बंधुरा, वेलकम बैक टू माय यूट्यूब चैनल जय टेक्निकल। आज के भिडियोते आलोचना करब भारत सरकार नतून योजना, समाज शिल्पी कारीगर नतून योजना नहीं विश्वकर्मा योजना। विश्वकर्मा योजन पा शिल्पी कारीगररा 15,000 टाका। तो भिडियोते आलोचना करब कारा पाबेन, किभाबे आवेदन करबेन एवं योजनार की कि सुविधा रही है। तो बंधुरा, जरा चैनल एखो सबसक्राइब करनी ता अवश्य चैनल सबसक्राइब कर एवं पासर बेल आइकनटी क्लिक करूँ परवर्ती धरनेर वीडियो अपडेट पेते। तो चलून जेने नेवा जाक विश्वकर्मा योजना कि। विश्वकर्मा योजना समाज विभिन्न शिल्पी कर्मजीवी मानुषदेर जन्नो प्रधानमंत्री विश्वकर्मा कौशल सम्मान योजना बा विश्वकर्मा योजना। गत विश्वकर्मा पुजो थेके शुरू होइचे। तो योजनार मध्ये कारा कारा आवेदन करते पारबेन प्रथमेई बोले दी। माछे जाल प्रस्तुतकारक अर्थात जारा माछे जाल तैरि करेन, जेले सम्प्रदाय, धोपा माला प्रस्तुतकारक, पुतुल एवं खानला प्रस्तुतकारक, नापित, झुड़ी मादुर प्रस्तुतकारक, राजमिस्त्री, भास्कर्य प्रस्तुतकारक अर्थात जरा मूर्ति तैरि करें बा पाथर केटे मूर्ति तैरि करें, मुची अर्थात चर्मकार, जूतार कारीगर, स्वर्णकार, कोमर, हाथुड़ी एवं टुल किट तैरि करें, कामार, नौका जरा तैरि करें एवं काठमिस्त्री बा छुतर। आवेदन करार जन्य की लागबे? आवेदन करार जन्य आधार कार्ड लागबे, आधार कार्डर साथे जे मोबाइल नम्बर लिंक आछे सेई फोन नम्बर निये आसते हबे, बैंकेर पासबोई एवं पैन कार्ड। आर एई योजनाते परिवारेर एकजन सदस्य किन्तु आवेदन करते पारबेन। आवेदनकारी सर्वनिम्न बयस 18 बछर होते हबे एवं भारत एवं भारतेर स्थायी बासिंदा होते हबे। योजना की लाभ आछे देखे नी। विश्वकर्मा योजनाते एकटू आगे जे बोल्लाम आमी 18 जन जीविकार जे शिल्पी कारीगररा कर्मजीवी मानुषरा की कि सुविधा पाबेन तारा अप्लाई करते पारबेन। तो जारा रेजिस्टार करबेन तारा प्रथमत ट्रेनिंग पाबेन। ट्रेनिंग चलाकालीन प्रतिदिन 500 टाका करे आपनादेरके वेतन बा भाता देवा हबे एवं सर्वोच्च 15,000 टाका पर्यन्त आपनार कर्मेर साथे जुक्त विभिन्न रकम मेशिनपत्र बा साज सरंजाम केनार जन्य मैक्सिमाम 15,000 टाका पाबेन। ताछाड़ाओ जारा ऋण नीते चान अर्थात लोन नीते चान तारा प्रथम पर्याये 1,00,000 टाका पर्यन्त पाबेन, जा सर्वोच्च सूद हबे 5% एवं एई प्रथम पर्याये सूदेर मेयाद ऋणेर मेयाद थाकबे 18 मास अर्थात 18 मासेर मध्ये आपनाके प्रथम पर्याये ऋण शोध करते हबे। द्वितीय पर्याये पाबेन 2,00,000 टाका पर्यन्त ऋण, सेखानो 5% सूद थाकबे एवं एटार मेयाद थाकबे 30 मास। जारा निजेर पाए दाड़ाते चान बा निजे किछु करते चान तादेर जन्य किन्तु एई लोनेर व्यवस्था करेछे। तो विश्वकर्मा योजना किभाबे अप्लाई करबेन चलुन देखे नेवा जाक स्टेप बाय स्टेप। এভাবে আপনারা যে কোনো সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে পারেন। তো প্রথমে আমরা চলে যাব গুগল ক্রোমে এবং এখানে লিখব পিএম বিশ্বকর্মা বা pmbishwakarma.gov.in। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে পিএম বিশ্বকর্মা, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের অপশন পাবেন, এটা স্কিম সম্বন্ধে জানতে পারবেন, এর বেনিফিট কী আছে এবং লগ ইন অপশন বা রেজিস্টার করার অপশন পাবেন। तो ये एक अपशन अप्लाई नाउ, एटार ओपर क्लिक करते हैं। एटार ओपर क्लिक कर ले अपना सी एस सी आईडी दिए लग इन करते हैं। लग इन करार पर रेजिस्टार नाउ बोले एक पेज चले आसबे। सेखाने प्रथमे आपनाके बोलबे जे आपनार फैमिलीते गवर्नमेंट एमप्लॉय केउ आछे किना, जदि ना आछे नो करबेन एवं आपनी राज्य सरकार बा केंद्र सरकार थेके कोनो लोन নিয়েছেন কিনা, যদি না নিয়েছেন নো করবেন এবং কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর
আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। তারপর আপনার আধার কার্ড নাম্বার দিতে হবে এবং তার নিচে ক্যাপচা কোড দেখে দেখে দিতে হবে। ক্যাপচা কোড দেওয়ার পর চেকবক্সে ক্লিক করে আপনাকে কন্টিনিউ ক্লিক করতে হবে। তো আমি মোবাইল নাম্বার, আধার কার্ড নাম্বার এবং ক্যাপচা দেওয়ার পর চেকবক্সে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর অটোমেটিক কিছুক্ষণ লোডিং হবে এবং তারপর পরবর্তী পেজে আমাকে নিয়ে যাবে। তো এখনও ওয়েবসাইটটি কিন্তু খুব স্লো কাজ করছে বা সার্ভারের খুব অসুবিধা চলছে, এই কারণেই ম্যাক্সিমাম সময় কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে না। তার মধ্যেও আমি কিন্তু একটা অ্যাপ্লাই করেছি এবং সেই ভিডিও কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরছি। এরপরেই আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি আধার ভেরিফিকেশান ওটিপি বা আধার ভেরিফিকেশান একটি কোড চলে যাবে। সে কোডটি দেখে দেখে আমি দেব, দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর অটোমেটিক পরের পেজে চলে যাব এবং সেখানে আমাকে আমার আধার নাম্বারটি এখানে শো করবে এবং চেকবক্সে ক্লিক করার পর ভেরিফাই বায়োমেট্রিকে ক্লিক করতে হবে। ভেরিফাই বায়োমেট্রিকে ক্লিক করার পরেই আমার ফিঙ্গারপ্রিন্টে যখনই লাইট জ্বলে উঠবে আমাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরেই আমার কিন্তু পরবর্তী পেজে চলে যাবে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথেই আমি পরবর্তী পেজে চলে যাব বা আমি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে আবার ওটিপি আসবে এবং সেখানে কন্টিনিউ করলে আমি এই ধরনের একটি পেজে চলে যাব। সেখানে আমার নাম, বাবার নাম, পরিবারের প্রত্যেক সদস্যের নাম, তাদের আধার নাম্বার, রেশন কার্ড নাম্বার যাবতীয় তথ্য কিন্তু শো করবে। তো আমি কন্টিনিউতে ক্লিক করে নিচ্ছি এবং আমি এই ধরনের পেজে চলে এসেছি। এখানেই প্রথমেই দেখব যে আমার পার্সোনাল ডিটেলস শো করছে, ফুল নেম, ফাদার্স নেম, ডেট অফ বার্থ, ম্যারিটাল স্ট্যাটাস সেটাকে আমাকে সিলেক্ট করতে হবে, জেন্ডার, তারপর হ্যান্ডিক্যাপ কিনা, এরপর আমি বিজনেসটা আমি নিজের স্টেটে করবো কিনা তার জন্য ইয়েস নো করতে হবে এবং এটা আমার নিজের ডিস্ট্রিক্টেই করবো কিনা তার জন্য ইয়েস নো করতে হবে, মাইনরিটি কিনা সেটা ইয়েস নো করতে হবে, মাইনরিটি হলে কী ধরনের মাইনরিটি, মোবাইল নাম্বার, আধার কার্ড নাম্বার এবং প্যান কার্ড নাম্বার দিতে হবে, ওটা অপশনাল যদিও। তারপর রেশন কার্ড নাম্বারটা শো করবে, রেশন কার্ড নাম্বার শো করার নিচে পরিবারের সবারই নাম এবং তাদের সাথে কি রিলেশন সেটা শো করবে, যদি না শো করে অ্যাড রো থেকে অ্যাড করে নিতে হবে। তারপর ফুল অ্যাড্রেস এখানে দেখা যাবে এবং কারেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে সেম অ্যাজ ক্লিক করব আর আদার্স হলে আদার্সে ক্লিক করার পর আমাকে অ্যাড্রেস দিতে হবে। এরপর প্রফেশনাল বা ট্রেড ডিটেলস অর্থাৎ 18টা যে জীবিকার কথা বললাম সেই জীবিকার মধ্যে আপনি কোন জীবিকার মানুষ বা কোন জীবিকার মধ্যে পড়ছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে যে অপশনগুলো রয়েছে সেখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তো এখানে আমি ম্যারিটাল স্ট্যাটাসটা আমি সিলেক্ট করে নিচ্ছি, তারপর ক্যাটাগরি সিলেক্ট করে নিচ্ছি, জেনারেল, এসসি, এসটি, ওবিসি সিলেক্ট করা যাবে, তারপর হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করতে হবে, এরপর আমি নিজের স্টেটে কাজ করবো কিনা ইয়েস করব, নিজের জেলাতে করলে ইয়েস করব, তারপর নিচে নেমে চলে যাব এবং এখানে আমার কারেন্ট অ্যাড্রেসটা একই হলে সেম অ্যাজ আধারে ক্লিক করব, আধার হলে আধারে ক্লিক করব, তারপর আমি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা কিনা ইয়েস হলে ইয়েস করব এবং সেখান থেকে আমার ব্লকের নামটা এখান থেকে সিলেক্ট করতে হবে, ব্লকের নাম সিলেক্ট করব, তারপর গ্রাম পঞ্চায়েতের নাম এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর আমি কোন পেশার সাথে যুক্ত সেই পেশাটি আমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমাকে চেকবক্সে ক্লিক করতে হবে। চেকবক্সে ক্লিক করার পর এরপর আমাকে বিজনেসের ঠিকানা দিতে হবে যে আমি কোন ঠিকানায় বিজনেসটা করতে চাই, যদি সেম ঠিকানা হয় তাহলে সেম এস আধারে ক্লিক করব, যদি আমি কারেন্ট অ্যাড্রেস আলাদা দিই সেখানে সেম এস কারেন্ট অ্যাড্রেসে ক্লিক করব, আর আমি যদি অন্য আদার্স কোনো অ্যাড্রেসে করতে চাই তাহলে আদার্সে ক্লিক করার পর সেখানে আমাকে কিন্তু
বিজনেসের অ্যাড্রেসটা দিতে হবে। অর্থাৎ আমি যে ঠিকানায় আমি আমার ব্যবসাটা বা আমি আমার কাজটা করতে চাই বা করি। এরপর পরবর্তী পেজে চলে আসব। পরবর্তী পেজে কিছুক্ষণ লোডিং হওয়ার পর এখানে সেভিং ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে, অর্থাৎ নেম অফ ব্যাঙ্ক, প্রথমে কোন ব্যাঙ্কে আমার অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্কের নামটা এখান থেকে সার্চ করে লিখতে হবে। তারপর সেই ব্যাঙ্কের আইএফসি কোড দিতে হবে। আইএফসি কোড দেওয়ার পর পাশের যে সার্চ অপশানটি আছে এটার ওপর ক্লিক করলেই আমার কিন্তু ব্রাঞ্চের নামটা অটোমেটিক চলে আসবে। তারপর অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচে নেমে যাব এবং এখানে আছে ক্রেডিট সাপোর্ট, অর্থাৎ আমি ক্রেডিট সাপোর্ট চাই কি না। আপনি যদি ক্রেডিট সাপোর্ট চান তাহলে আপনি এই অপশানগুলো থেকে আপনাকে চুজ করতে হবে। অর্থাৎ আপনি যে লোনটা চাইছেন কিনা তার জন্য আপনাকে এখানে চাইলে ইয়েস করতে হবে, আর যদি না চান বা পরবর্তীকালে চান তাহলে মেবি লেটারে ক্লিক করতে হবে। তো আমি মেবি লেটারে ক্লিক করলাম এবং এখানে আছে আর ইউ ডিজিটালি অ্যাক্টিভ, অর্থাৎ আপনি কি ডিজিটালি লেনদেন করেন বা আপনার কি ইউপিআই আইডি আছে। যদি ইউপিআই আইডি আছে তাহলে আপনাকে ইয়েস করতে হবে এবং তার জন্য আপনি প্রতি লেনদেনে ১ টাকা থেকে ১০০ টাকা পর্যন্ত আপনি ক্যাশব্যাক পাবেন। অর্থাৎ আপনি কিন্তু প্রতি ডিজিটালি লেনদেনে আপনি কিন্তু ১০০ টাকা পর্যন্ত ফেরত পাবেন। এরপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর পরবর্তী পেজে চলে যাব, সেখানে স্কিম বেনিফিট সম্বন্ধে জানতে পারবো, অর্থাৎ স্কিল ট্রেনিং। প্রথমেই ৫ দিনের বেসিক একটা স্কিল ট্রেনিং হবে, তারপর ১৫ দিনের একটা অ্যাডভান্স স্কিল ট্রেনিং হবে। আর এখানে টুল কিট, অর্থাৎ আপনি যে পেশার সাথে যুক্ত সেই পেশার সাথে যে সমস্ত সরঞ্জাম দরকার তার জন্য আপনি ম্যাক্সিমাম ১৫,০০০ টাকা পর্যন্ত পাবেন। এরপর মার্কেটিং সাপোর্ট, অর্থাৎ আপনি কী ধরনের সাহায্য চাইছেন, আপনি যে পেশার সাথে যুক্ত তার আপনি কোয়ালিটি আপনি বাড়াতে চাইছেন, তার আপনি ব্র্যান্ডিং বাড়াতে চাইছেন, না আপনি ই কমার্স প্ল্যাটফর্ম থেকে হেল্প চাইছেন। তো এখান থেকে আপনি যে কোনো একটি বা ম্যাক্সিমাম অপশান কিন্তু টিক চিহ্নতে ক্লিক করতে পারেন। তো কোয়ালিটি সার্টিফিকেট রিকোয়ার্ড, অর্থাৎ আপনার সার্টিফিকেট প্রয়োজন, এটা ক্লিক করতে পারেন। লজিস্টিক সাপোর্ট রিকোয়ার্ড, এটা ক্লিক করতে পারেন। আর ব্র্যান্ডিং বিল্ডিং, এটা ক্লিক করতে পারেন। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে ডিক্লারেশন আছে, ডিক্লারেশনের পর চেকবক্সে ক্লিয়ার পর আমি সাবমিটে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করার পর কিছুক্ষণ প্রসেসিং হবে এবং প্রসেসিং হওয়ার পরেই আমার কিন্তু যে বিশ্বকর্মা যোজনার যে আইডি সেটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে এবং এখানে একটি সাকসেসফুলি মেসেজ শো করবে। তো যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের প্রথমে WB দিয়ে আইডিটি শো করবে, WB অবলিক স্টেট কোড, এভাবে আমার আইডিটি কিন্তু শো করবে। তো অ্যাপ্লিকেশান সাবমিটেড সাকসেসফুলি আমার দেখতে পাচ্ছেন মেসেজ চলে এসছে এবং আইডিটা এখানে কিন্তু শো করছে। এরপর আমি যে ডান লেখা এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি কিন্তু এটার একটা প্রিন্ট আউট কপি নিয়ে নেব বা আইডিটা আমি লিখে রাখব। এরপর আমার যখন স্কিল ট্রেনিং কমপ্লিট হয়ে যাবে তারপর আমি কিন্তু ট্রেনিং সার্টিফিকেট এখান থেকে আমি কিন্তু ডাউনলোড করতে পারবো। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পেরেছেন প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা কি, কারা কারা এখান থেকে সুবিধা পাবেন, কী কী সুবিধা পাবেন, আবেদন করার জন্য কোথায় যেতে হবে বা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে এবং কীভাবে স্টেপ বাই স্টেপ আবেদন করবেন তাও কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরলাম। তো বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে।